হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লিভিং উইথ সোহিনী। আর আমি সোহিনী চলে এলাম আবারও একটা রেসিপি ব্লগ নিয়ে। তো আমেরিকা এবং কলকাতা সব জায়গাতেই মোটামুটি ভালো মতো ঠান্ডা পড়ে গেছে। আর এই শীতকালে ইউজুয়ালি পৌষ পার্বণ উৎসব হয়। মকর সংক্রান্তিতে আমাদের সমস্ত বাঙালিদের মধ্যেই একটা পিঠা পায়েস বানানো একটা রীতি রয়েছে। তো আমেরিকাতে অনেকেই করে, অনেক বাঙালিরা, যদিও আমি পারি না করতে। তো হঠাৎ করেই ভাবলাম যে পিঠা পায়েস তো নারকেল আর দুধ দিয়ে করা হয় আর কি। তো সেরকমই নারকেল আর দুধ দিয়ে একটা নতুন ধরনের রেসিপি আমি শিখেছিলাম আমার একটা ফ্রেঞ্চ বন্ধুর থেকে। আমেরিকা আসার পরে অনেকবার খেয়েওছি আমরা, খুবই ভালো লেগেছে খেতে, তখন জানতাম না আর কি রেসিপিটা। তো ভাবলাম তাহলে আজকে একবার ট্রাই করি। তো আজকেই ফার্স্ট টাইম ট্রাই করব। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। সুতরাং দেরি না করে চলুন শুরু করছি আজকের ব্লগ। প্রথমেই বলি, এই রেসিপিটা বানাতে কিন্তু কনডেন্স মিল্ক লাগবে। তো সেই কারণে কনডেন্স মিল্ক বানানোর জন্য আমি বাড়িতেই 1 কাপ হোল মিল্ক নর্মাল টেম্পারেচারে নিয়েছি। এক্ষেত্রে আপনারা হেভি মিল্ক ক্রিমও ইউজ করতে পারেন। এরপর এখানে আমি 10 প্যাকেট ট্রুভিয়া নিয়েছি, যেটা হলো ক্যালোরি ফ্রি সুইটনার। এক্ষেত্রে আপনারা চিনিও ইউজ করতে পারেন, যেহেতু আমি আজকে কিটো ম্যাকারুন বানাবো, তো সেই কারণেই আমি চিনি ছাড়া এই সুইটনারটা ইউজ করছি। এরপর আমি 10 প্যাকেট ট্রুভিয়াকে একটা কাপে নিয়ে নিয়েছি, 1/3 কাপে। এবার আমি বাটার নেব, 1 টেবিল স্পুন বাটার। দেখুন এখানে মেজার করা আছে। তো এখন আমি 1 টেবিল স্পুন বাটারটাকে আমি দুধের মধ্যে অ্যাড করব। আর এই 3টে ইনগ্রেডিয়েন্টস দিয়ে আজকে আমি সুগার ফ্রি কনডেন্স মিল্ক বানাবো। এবার আমি মিডিয়াম ফ্লেমে দুধটাকে রেখে এর মধ্যে বাটারটাকে অ্যাড করে দিলাম, এবং আমি এটা কিছুক্ষণ হাই ফ্লেমে রাখবো যাতে করে বাটারটা একটু গলে যায়। এবার আমি 1/3 কাপ সুইটেনারটাকে অ্যাড করে দিলাম দুধের মধ্যে। এবার কিছুক্ষণ আমি এটাকে একটু হাই ফ্লেমে রাখলাম, এবং কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে যাতে করে নিচে লেগে না যায়, কারণ এই ক্ষেত্রে অনেক সময় দুধটা লেগে যেতে পারে নিচে। তো সেই ক্ষেত্রে কিন্তু সচেতন থাকতে হবে। এই দেখুন এখানে আমার দুধটা ফুটে গেছে। এখন আমি দুধটাকে নামিয়ে নেব। এই দেখুন দুধের কালারটাও চেঞ্জ হয়েছে, এবং এই দুধটাকে আমি একটা কাপের মধ্যে রেখে কিছুক্ষণ ঠান্ডা করব। এটা ঠান্ডা হওয়ার পরেই কনডেন্স মিল্কের মতো একটু ভারী হয়ে যাবে। এরপর আসি সেকেন্ড ইনগ্রেডিয়েন্টসে, যেটা হলো কোকোনাট মানে নারকেল। এখানে আমি গ্রেটেড কোকোনাট ইউজ করেছি, ফ্রোজেন। এক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের নারকেল ইউজ করতে পারেন, নারকেলটাকে কুড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি মাইক্রোওভেন করছি নারকেলটাকে, যেহেতু এখানে তো সবই ফ্রোজেন পাওয়া যায়, তো সেই কারণে আমি একটু মাইক্রোওয়েভ করে নিচ্ছি। মাইক্রোওয়েভ করার পরে আমি নারকেলটাকে নিয়ে নিলাম একটা বাটিতে। এখানে আমি 1 কাপ পরিমাণ গ্রেটেড কোকোনাট নিয়েছি, মানে কোরানো নারকেল নিয়েছি। এরপর আসি থার্ড ইনগ্রেডিয়েন্টসে, সেটা হলো এগ হোয়াইট। এখানে আমি একটা ডিম নিয়েছি, এবং ডিমটাকে কিন্তু আমি আলাদা করে এগ হোয়াইটটাকে নেব, কুসুমটাকে কিন্তু নেওয়া যাবে না। তো দেখুন আমি কিভাবে আলাদা করছি কুসুমটাকে এগ হোয়াইটের থেকে। এই প্রসঙ্গে বলি, এই ম্যাকারুনটা হলো একটা ফ্রেঞ্চ কুকিজ। অনেক ক্ষেত্রে এটাকে ফ্রেঞ্চ ডেজার্টও বলা হয়ে থাকে। তো এই ম্যাকারুন বানানোর মেইন ইনগ্রেডিয়েন্টস হলো এগ হোয়াইট, কোকোনাট, সুগার, ভ্যানিলা এবং সল্ট। তো সেই কারণে আজকে আমি সুগারের পরিবর্তে এখানে আমি সুগার ফ্রি ইউজ করেছি। এবার আমি এই এগ হোয়াইটটাকে খুব ভালোভাবে হুইস্ক করে নিলাম। এখানে আমি একটা এগ বিটার ইউজ করেছি। এখানে আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার বা ইলেকট্রিক বিটারও ইউজ করতে পারেন, তাহলে আরও ভালো হুইস্ক হয় আর কি। আর এই প্রসেসটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে করতে হবে, যতক্ষণ না একটা ফোমি টেক্সচার আসে। এই দেখেছেন আমার কীরকম এসছে টেক্সচারটা, ঠিক এরকম ধরনের একটা ফোমি টেক্সচার আসবে এগ হোয়াইটটাকে হুইস্ক করার পর। এবার আমি একটা বাটিতে 1 কাপ গ্রেটেড কোকোনাট নিলাম। এরপর আগে থেকে ঠান্ডা করা 1/3 কাপ অফ কনডেন্স মিল্ক নিলাম। 1/2 টিস্পুন ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম। এরপর মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। 1/2 টিস্পুন সল্ট অ্যাড করলাম। এরপর আমি আগের থেকে হুইস্ক করা এগ হোয়াইটটাকে মিশিয়ে নিলাম। দেখুন এগ হোয়াইটের যে টেক্সচারটা কীরকম ফোমি হয়েছে, তো এরকম ফোমি টেক্সচার আসা অবধি কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। এবার সমগ্র মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই প্রসঙ্গে একটা কথাও বলি, এখানে কিন্তু আমি কোনো রকম বেকিং পাউডার এবং বেকিং সোডা কিন্তু ইউজ করিনি। এবার এখানে আমি একটা বেকিং ট্রে নিয়েছি, একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিচ্ছি বেকিং ট্রেটাকে।
এবার আমি মিশ্রণটিকে একটা চামচের সাহায্যে গোল গোল করে বেকিং ট্রের মধ্যে সাজিয়ে দিলাম। এখানে আমি 10টা কুকিজ বানাবো, আর 10টা কুকিজ বানানোর মতোই কিন্তু আজকে আমি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। সুতরাং আপনারা যদি একটু বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু ইনগ্রেডিয়েন্টসটা কিন্তু বাড়াতে হবে। দেখুন এইভাবে আমি এখানে 9টা কুকিজ সাজিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেক করব। 350 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারে মোটামুটি 15 থেকে 18 মিনিটের জন্য আমি এটাকে বেক করব। বেকিং কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি এটা ওভেন থেকে বার করব। তো রেডি হয়ে গেছে আজকে আমাদের কিটো ম্যাকারুন। এবার আমি চকলেট সিরাপ দিয়ে ম্যাকারুনগুলোকে একটু ডেকোরেট করছি। তো এটা অপশনাল, এটা আপনারা নাও করতে পারেন। চকলেট সিরাপ দিলে একটু বেশি ভালো লাগে টেস্টটা। এই কোকোনাট ম্যাকারুন সম্পর্কিত বিশেষ কিছু জানার জন্য আপনারা আমার ডেসক্রিপশন বক্সটা ফলো করতে পারেন, ওখানে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো। আজকের এই রেসিপিতে যেহেতু আমি কোনো রকম চিনি ইউজ করিনি, এটা হলো একটা লো কার্বোহাইড্রেট রেসিপি। সুতরাং যারা কিটো ডায়েট করছেন এবং যারা খুব হেলদি লাইফস্টাইল মেনটেন করেন তারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে আমার ভিডিওর ফিউচার নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই চলে যায়। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।